গাইস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার কুয়াকাটা বাইক ট্যুরের পার্ট 2 ব্লগে। আর আজকে আমাদের ফার্স্ট নাইট কুয়াকাটাতে। এখন আমরা আছি রাখাইন মার্কেটে, আর সাথে আছে আমাদের স্মার্ট ক্যাট। সো চলুন ঘুরে আর আপনাদেরকেও দেখাই। তোর বাংলা কবি আন বুঝুন হ্যালো ওট বিলাই ওট বিলাই ওট গুড মর্নিং গাইস, আজকে আমাদের কুয়াকাটার দ্বিতীয় দিন। আর বাইকের চেন শুকাই গেছিলো পুরো, আর শরবতটা একটু প্রবলেম হয়েছিল। সো এখন সারাচ্ছি, দেন বিচে ঘুরতে নামবো। সো চলুন গাইস, এখন আমরা রওনা হয়েছি রাখাইন পল্লীর দিকে। ওখানটা ঘুরে তারপরে বিচে ব্যাক করব। ওকে গাইস, আমরা এখন রাখাইন পল্লী মিস্ত্রি পাড়াতে আছি। এই আমাদের স্মার্ট ক্যাট, আর এই ভিতরে হচ্ছে গিয়ে বৌদ্ধ মন্দির। বড় ভাই একটু সাইড সারা রাত গাড়ি চালায়, সারাদিন ঘুমায়, পরের দিন সারা রাত গাড়ি চালায়। আর এই হচ্ছে রাখাইন পল্লী মার্কেট। ফোন দিয়ে দেখেন কোথায় আছে। Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly, and I'll tell myself. সো গাইস, মিস্ত্রি পাড়া থেকে সোজা বিচে চলে আসছি। এখন একটু রিল্যাক্সে রাইড হবে বিচে। আর এখন ঢুকতেছি ঝাউবনের মধ্যে। ওয়াও, জাস্ট ওয়াসাম। ওকে, এখানে কিছু ক্লিক করি। আর দেখবেন আপনারা আমাদের সাজু ভাইয়ের অবস্থা, বাইক বেঁধে গেছে, ফেসে গেছে বালির মধ্যে।
তো দেখি সাজু ভাই কিভাবে বাইকটা বের করে। আরো জোরে ভাই, উঠতে হবে আপনার, বাইকের উপর উঠতে হবে, আর নাহলে হবে না। হেভি কষ্টে আছে বেচারা। At last সাজু ভাই সাকসেস। It's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver, no more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar, bring me back to where we started out. Get me out of now. হ্যাঁ To where we started out. Get me out of now. To where we started out. La la. গাইস, এখন আমরা যাচ্ছি লেবুর চরে সূর্যাস্ত দেখার জন্য। আর রোডের যে কন্ডিশন, বিচ থেকে গেলে বেটার হতো। La la la. Oh, oh. Get me out of broken hearts and starting fights, turning truth to lies. Gotta get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver, no more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar, bring me back to where we started out. Get me out of now. To where we started out. Get me out of now. To where we started out. Guys, আমরা এখন আছি লেবুর চরে। এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঝিনুক। আর আমার সাথে আছে আমাদের স্মার্ট ক্যাট সৌধ, আর ভাইয়ারা একটু সামনে গেছে। আর আজকের ব্লগটি এই পর্যন্তই, এখানে ক্লোজ করে দেবো, কারণ আজকে আমাদের কুয়াকাটা লাস্ট, কালকে সকালে উঠে রওনা দিব। আর এখন এখানে আসছি সানসেট দেখতে। সো আপনারাও সানসেট দেখুন, উপভোগ করুন। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।